বিমান দুর্ঘটনার খবর আমরা শুনি। বিমান দুর্ঘটনার পর ঘটনাস্থলে পড়ে থাকা জ্বলন্ত বিমানের ছবিও আমরা দেখেছি, কিন্তু দুর্ঘটনা ঘটতে চলেছে এমন বিপর্যস্ত বিমানের ছবি খুবই কম দেখা যায়। সেই রকমই একটি ভিডিও এখন সোশ্যাল নেটওয়ার্কে ভাইরাল। দক্ষিণ আফ্রিকার প্রিটোরিয়ায় ঘটে এই বিমান দুর্ঘটনাটি। ভাইরাল হওয়া ফুটেজে দেখা যাচ্ছে কিছুক্ষণের মধ্যে যে বিমানের দুর্ঘটনা ঘটবে সেই বিমানেই সবার এক যাত্রী করছেন সেই ভিডিও। কনভেয়ার CV 304 বিমানটির বাঁদিকের ডানায় তখন আগুন জ্বলছে। চোখের পলকে মাটিতে আছড়ে পড়ে বিমানটি। বিমানে মোট 22 জন যাত্রী ছিলেন। এই দুর্ঘটনায় 2 জন যাত্রীর মৃত্যু হয়েছে, বাকি 20 জন আহত। এই সময় ডিজিটাল